আমি এসে বসেছি নরম বালুর উপর। সামনে বিশাল সমুদ্র। ঢেউগুলো আমারে কিছু একটা বলতে চাইছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আমার মাথার উপর বিশাল আকাশ, আকাশের নিচে শুধু পানি আর পানি। আমি একলা, আমার সামনে সমুদ্রের এক বিশালতা, আমাদের মাঝে বোঝাপড়ার অভাব। একটা ঢেউ ধীরে ধীরে এসে আমার আঙুল ছুঁয়ে গেল, পায়ের আঙুল ছুঁয়ে গেল। একটা ঠান্ডা অনুভূতি, ঠিক যেন পুরানো কথা মনে পড়ে গেল, আর সাথে সাথে আবারও ভুলে যাই। একটা নৌকা দূরে যায়, একটা জাহাজ পানির উপরে থেমে আছে। আমি ভাবছি বালির উপর আমার পায়ের ছাপ ছিল, কিন্তু এখন নাই। সমুদ্র সব মুছে দেয়, আমার স্মৃতির মতো, আমার প্রশ্নগুলোর মতো। এত ঢেউ, কিন্তু আমার ভাঙা মন ঠিক করতে পারে না। আমি দাঁড়াইলাম, জল একটু উষ্ণ, কিন্তু কিছু দূর গিয়ে ঠান্ডা হয়ে গেল। ঠিক তোমার পুরানো কথা দিয়ে বানানো সেই পুরানো না রাখা কথার মতো। কয়েকজন মাছ ধরে ফিরছে, কেউ নারকেল গাছের নিচে ঘুমিয়ে গিয়েছে, কেউ বালুর উপর নাম লিখছে। আমিও লিখছিলাম। তোমার মনে আছে? মনে আছে তোমার? সেই নাম ঢেউ মুছিয়ে দিয়েছে, ঠিক যেমন তুমি মুছে দিয়েছিলে আমার তোমার গল্প থেকে। তারপর তারপর আমি হেঁটে আসতে থাকলাম। পায়ের ছাপ রইল কিছুক্ষণ, তারপর সেগুলোও মুছে গেল। আমার রাগবার কিছুই নেই, আমার ভুলবারও কিছুই নেই। সমুদ্রের কাছে আমি আর কিছুই মনে করতে পারি না। ঢেউ আসে, ঢেউ যায়, বালুর উপরে আবারও আমার নাম লিখি। আরেকটা ঢেউ এসে সেই নাম মুছে দেয়। আমি আবারও লিখি, আবারও ঢেউ আসে। আমি হাল ছেড়ে দিই। সমুদ্রের বাতাসে মুখ বদলে যায় মানুষের। তবু মনে হয় এই লোকটারে আমি আগেই দেখেছি, সমুদ্রের এই রংটারে আমি আগেই দেখেছি। কিন্তু কই, কোথায়, আমি আর কিছুই মনে করতে পারি না। দূরে এক জেলে ট্রলারে আলো জ্বালছে, কেউ একজন সমুদ্রে পা দিয়ে দৌড় দিচ্ছে, কেউ হাত ধরে টানছে পিছন থেকে। বালুর উপর ছেড়ে আসা স্যান্ডেল ঢেউয়ে ডুবে যায়। আমি বালুতে বসে থাকি, বাতাস বইতে থাকে। সমুদ্রের গর্জনের ভিতর, সমুদ্রের বাতাসের ভিতর আমি বসেই থাকি। কিসের অপেক্ষা করছি আমি নিজেও জানি না। বৃষ্টি নামবে কিনা, সমুদ্রের জলে ভেজা হাতের রেখা কখনো কি শুকাবে, কে জানে। আমি ঢেউয়ের শব্দের ভিতরে বসে থাকি। আমি চোখ বন্ধ করি। আমি ভাবি, সমুদ্রের ভিতরে আমি হারিয়ে গেলে কেমন লাগবে। আমি যদি সমুদ্রের ভিতরে হারিয়ে যাই, আমি ঢেউয়ের ভিতরে যদি হারিয়ে যাই, তাহলে কেমন লাগবে। আমি চোখ বন্ধ করে এটি ভাবতে থাকি।